জলকন্যা সম্বোধনে রাগ করনি তো? কি জানি, তোমাকে জল, জলোচ্ছ্বাস, বিধ্বংসী প্লাবন এভাবেই ভাবতে ভালো লাগে। হয়তো ভাষাও বলে ঠিকানাবিহীন বানানিতে। তোমার চোখের নিচে যতবার পেতেছি রেখা, দিয়েছ মোহর ঢেলে। ঘরে ফিরে দেখি হাহাকারে জলবিন্দু, ঘন শ্রাবণের। যে 7 বছর তুমি কলকাতার চত্বরে ছিলে না, কি করেছি জানাতেই হবে। এক ঝুড়ি মাটি নিয়ে ঘোরতর জ্বরের ভিতরে মেদিনীপুরের গালা পুতুল বা মৈমনসিংহের আদিমাতৃকার মূর্তি, ডোকরাদের, পাঁচমুড়ারও প্রেরণাচালিত জায়কমিত্তির মতো লম্বা লম্বা মানুষ গড়েছি। জন বার্জারের ওই বইখানা পড়েছ নিশ্চয়, আর্ট অ্যান্ড রেভলিউশন। তাহলে তো জানা আছে নিজভেস্তিনীর ভাস্কর্যের মৌলিকতা, মুক্তির ভিতর থেকে কিভাবে বারুদ মুক্তি চায়। আসলে বারুদই ছিল প্রিয় খেলা এই 7 বছর। নিজের নিহত আত্মা শত টুকরো করে এভাবে ওভাবে জুড়ে কতবার কত রকমের মানুষের ধাতুরূপ ধরা যায়, সেই অনিশ্চয়ই ছিল প্রিয় লক্ষ্যভেদ, রক্তাক্ত শিকার। সাত বছরের মধ্যে একদিনও ঝলপাতা কাটেনি। 7 বছরের মধ্যে একবারও নদীকে বলিনি, যেখানে মুকুট জ্বলছে সে টুরিস্ট লজে নিয়ে চলো। 7 বছরের মধ্যে গোটাটি রাজার বাড়ির খানসামার মোটা মাইনে কলাপাতা শুদ্ধ ছুঁড়ে দিয়ে নিজের গহ্বরে বসে নিমগ্ন ও একমাত্র ধ্যান, আমার সৃষ্টি আবার তোমার যৌবন। রোমে, ভাটিকানে, সিস্টাইন চ্যাপেলের মাঝখানে মাইকেল অ্যাঞ্জেলোর বিশ্ব নির্মাণের দিকে ঘাড় উঁচু করে পরে তাঁরই পিয়েতোর মমতা মূর্তির কাছে এসে, শুভঙ্কর, সত্যি বলছি, তোমাকেই খুঁজেছি ভীষণ। আমার চেয়েও জানি এই যাগযজ্ঞময় সৃষ্টির সান্নিধ্য ছিল তোমারই একান্ত প্রয়োজন। ফ্লোরেন্সে দান্তে স্ট্যাচু, কি প্রার্থনা করেছি তা জানো? তুমি যেন হতে পারো আধুনিক নরকের যোগ্য ভাষ্যকার। 7 বছর আগে আমি ছিলাম তোমারই ছাউপাতা, কাগজের পলকা নৌকা, শিখিয়েছ অগুণ সাঁতার। 7 বছর আগে তুমি নির্মাণ করেছ এই মাটির ঢেলাকে, তোমারই স্বপ্নের ছাঁচে, কখনো যা সাঁচির যক্ষিণী, কখনো আবার যেন পিকাসোর প্রথা ভাঙা নারী। পরের ঘরণী আজ আমরা অমৃত কুম্ভে সমাজ স্বীকৃত অধিকার অন্য একজনের, কিন্তু বৃন্তচ্যুত তুমি রয়ে গেছো বৃত্তরেখা জুড়ে। তুমি যদি সত্যি সত্যি বারুদের ভ্রূণকণা নিয়ে গঙ্গার মতন কোনো স্বরচিত সৌরলোক গড়ে তুলতে পারো, আমি ঠিক ভিক্টোরিয়া ওকাম্পোর মতো দরজার বাইরেই পাপোশ নির্ঘুম রাত নিঃশব্দে কাটাবো। প্রাচীন পদ্মের পাপড়ি এখনো অনবিচ্ছিন্ন জানে উন্মিলনশীলতার মানে। 7 বছরেও এখনো সে কবেকার বোনা কাশ্মীরি শালের কলকা সিন্দুকের ভিতরে অক্ষয়। এই সৌভাগ্যের জন্য নন্দিনী কৃতজ্ঞ অতিশয়। এমন বিমর্ষ কেন? যেন মেঘে ঢাকা? বাজেটের প্রতিক্রিয়া নাকি? ভারতবর্ষের চাকা ঘুরে যাচ্ছে খাদের ঢালুতে, তারই জন্যে ভাঙা ভুরু, কপালে লাঙল চাষা ক্ষেত। IMF এর লোন আসলে তো 7 পাকের ফাঁস, কোনো কোনো বিয়ের মতন, পরিণতি নেই। তবু প্রত্যাখ্যানে পাতার কাঁপুনি। এসব না অন্য কিছু? কি ভাবছ, বলবে না? কেবলই পিছনে হাঁটা, কেবলই ভাটার টানে এগোনোকে অস্বীকার করা, কাছের স্টেশনগুলো
কেবলই হারিয়ে যাবে দূরের দুর্গমে, এই যেন ললাটের লেখা। তুমুল ফরাস পেটে যদি হবে ভালুকের নাচ, শত শত যৌবনকে কেন তবে বলা হয়েছিল নচিকেতা হও? ফরাসি বিপ্লব এত রক্ত মাখল কেন? কেন সোভিয়েত? কুইট ইন্ডিয়া হেকে কেন এত বিপ্লবের তুবড়ি ফাটানো? বিপ্লব শব্দটা আজ অ্যাকোয়ারিয়ামে পচা মাছ। যাকে জাগানিয়া মন্ত্র মনে হয়েছিল সাপুড়ে বাঁশির চেয়ে আজ আর বেশি কিছু নয়। তুমি তো ইউরোপে ছিলে, মুহুর মুহুর ভাঙন দেখেছ। এখন আমার পালা, অনর্গল পতনের সাক্ষী হতে হবে। আমরা বা আমাদের কাল রেমব্রান্টের ছবির মতোই, যত আলো তার চেয়ে আধার অগাধ। রেমব্রান্ট তো তোমারও বহু দেখা। বহু না হলেও বেশ কিছু, কিন্তু জানো, রেমব্রান্টের ছবি অত নিরাশ্বাস নয়। বুদ্ধদেব ঠিকই লিখেছেন, আধারই অধিকতর আলো, ঠিক যেন জার্মান উডকাট, কালো আলোর অঙ্গীভূত। বিলাসী রেমব্রান্ট তার জীবনের শেষ পরিচ্ছেদে নিতান্তই দিন ছন্ন ছাড়া, ফুটপাতের করুণ ভিখারি, জীবনের শেষ কবছর মদিগিনিয়ানি ঠিক যেরকম ভাবে বেঁচেছিল। ভ্যান গগ তো আজীবনই তাই, কিংবা দমিয়ের অপমানিতের ধুলো সর্বাঙ্গে মাখানো। কিন্তু একটা মজা কি দেখেছো? ব্যক্তি আর রাষ্ট্রে কি তফাৎ? রাষ্ট্রে যে সংকটে বা নিজের যাতায় নিজে কাবু, মানুষের দিকে তার গিলোটিন দ্রুত নেমে আসে, আর শিল্পী সর্বশান্ত, তবু মানুষেরই জন্য গড়ে যায় বসন্ত পূর্ণিমা। জীবনে মেশায় প্রকৃতিকে, প্রতিকৃতি জীবনে রাঙায়। প্রতিকৃতি প্রতীকতা পেয়ে ব্যক্তি থেকে নৈর্ব্যক্তিকে যায়, মাটির সমস্ত ভঙ্গুরতা জুড়ে দিয়ে গড়ে গোলাকার আদিম কলস। প্রাত্যহিকে সর্বক্ষণই যার ব্যবহার, ভাঙে ঠিকই, কিন্তু তা গড়ারই আরেক বিশুদ্ধ উন্মাদনা, আর এক সংহতির খোঁজে প্রয়োজন ওই ছিন্ন কথা। হ্রদার টর্চ যেরকম প্রতিনিধি পূর্ণাবয়বেরই, শিল্পী ভাঙে সম্পূর্ণতা চেয়ে, সংকটেও তিনি শুদ্ধাচারী। তুমি ঠিকই বলেছ নন্দিনী। শিল্পকলা আছে বলে সভ্যতার ভুল ওজনের দাড়িপাল্লা একদিকে ঝোঁকে না কখনো। শেষ যুদ্ধে মনস্বিতা মালা পেয়ে যায়। এত বছরের পরও পুরনো হলো না ভালোবাসা। তোমার চোখের ফ্রেমে আজও দেখি কবেকার নিকোনো উঠোনে সূর্যমুখী নারীদের আলপনার প্রতীকী পিপাসা। তোমার কি ঘুম নেই? নিরন্তর উন্মেষকে বলি, তুমি কি জয়দেব চণ্ডীদাসের পদাবলী? তোমাকে যখনই দেখি আলোক স্তম্ভের মতো লাগে। কত সব অশ্বমেধ, কত সব অভ্যুত্থান পৃথিবীর ধুলোয় মাটিতে স্বর্গের ঝিলিক দিয়ে হঠাৎ হারালো। তুমি আজও পুরোভাগী। স্পর্শ কি সোনার কাঠি? তাই চিরজীবীদের মতো ভুলে যেতে পারি গায়ে চিরে বসা সময়ের ক্ষত। আরেক পৃথিবী, যেন তার নীল শামিয়ানা সহ আমাকে রয়েছে ঘিরে। এই বোধ, এ তোমারই অনুগ্রহে রচিত আবহ। ফুলিয়ে ফাঁপিয়ে মিছে বানিও না দামি। রাজেন্দ্রনন্দিনী নই, নই কোনো অসামান্যা আমি। তবু কোনো রত্নকণা কোনোখানে যদি লেগে থাকে, সে আমার নয়, তুমি দিয়েছ আমাকে। তোমারই ছিটানো জলে কুড়ি পেল পূর্ণাঙ্গ বিকাশ। ঘুমন্ত আমার জাগা ব্যক্ত করে দিয়েছ এমন। একমাত্র আকাশেরই সঙ্গে মেলে হিসাব নিকাশ। ভীরুতা শিকলের ঝনঝন শব্দে হাঁটাহাঁটি তুমি যদি না ঘোচাতে,
ভবিষ্যৎ 16 আনা মাটি। আজ যে ডানায় উড়ি, সে স্বাধীনতার প্রত্যেক পালক জানে কারুকাজ কার। অতীতের সেই সব দিন তাহলে এখনো অমলিন, স্মৃতিতে সোনালি হয়ে জলে, নৌকা ডুবে যায়নি অতলে। মনে পড়ে, সব মনে পড়ে, প্রথম আলাপ কোন ঝড়ে, প্রথম চিঠির দ্বিধা ভয়, প্রথম চুম্বনে বিশ্বজয়। মনে পড়ে, সব মনে পড়ে, আগুন ছড়ালো শুকনো খড়ে। আমার বৈশাখে তোমার ঝড়, তোমার শ্রাবণেই ভিজলো চুল। ছোট্ট রেস্তোরাঁ অন্ধকার, জ্যোৎস্না বুনে যায় খ্যাপা আঙুল। তোমার চিঠি পেলে রুদ্ধশ্বাস, আঁচল হয়ে যায় পুজোর মেঘ। দেখিনি পারিজাত তবুও তার গন্ধে ফুরফুর চাপা আবেগ। সকাল গুনগুন ভৈরবীর লুকোনো সুরে সুরে, আর বিকেল সে যেন মালকোষ ছুঁয়েছে যেই দুঃসাহসী সোনা বাকি নিকেল। তখনই যমুনার বাঁশির ডাক, ময়লা শাড়ি ছেড়ে নতুন সাজ। বৃন্দাবন সেই রেস্তোরাঁ, পৌঁছবই যত পুরুক বাজ। তখন সর্বাঙ্গময় ক্ষুধা, তুমি যেন অন্যের বসুধা। ঐশ্বর্য সাজানো থরে থরে, বহু অপহরণের ওপরে। যায় না জলের মতো ক্ষয়ে, ভরা থাকে স্বর্ণখনি হয়ে। গিনেসেও ছাপানোর মতো কৃপণতা যদিও বিখ্যাত। তুমি তো ক্ষুধায় গরুরকে হার মানাতে, হাজার খেয়েও শত অনাহার বানাতে। আমরা নারীরা তোমাদের হ্যাঁ হ্যাঁ দিলে পৃথিবী কখন ডুবে যেত মহাসলিলে। মশাই, একটু খিদে বাকি রেখে খাওয়া সেটাই নিয়ম। খানিকটা ফাঁকা হাওয়া দুটি ওষ্ঠের মাঝখানে যদি না থাকে, ভালোবাসা শুধু জানবে যান্ত্রিকতাকে। বাগানের মালি শুধু জানে গাছ চায় কতখানি জল, প্রত্যহ না হপ্তায় হপ্তায়, যৎসামান্য নাকি অনর্গল। শাল পিয়ালের কেউ নই, অসত্যও নই কিংবা বট। গুল্ম আমি, তাই সারাক্ষণ চেয়েছি উপুর জল ঘট। দিঘি কি কখনো ফুরিয়েছে? ফুরোয় তো গেলাসের জল। অঙ্গে অঙ্গে সোনার কলস, তবুও তৃষ্ণার্ত রাখা ছল। 7-7টা বছরে একটুও বদলাওনি তুমি, সত্যি। তোমাকে মনে পড়ে হুবহু সেই নদীর মতো যার মোহনা নেই। কেবলই জলরাশি ঢেউয়ের নাচ, মাতাল ধ্বনি ভাঙে পাথুরে ছাঁচ। অবাক লাগে, তুমি কত না দিন হুবহু রয়ে গেলে শ্যাওলাহীন। যখনই কথা বলো আগুনে তাপ, জেগেছে তলোয়ার, ভেঙেছে খাপ। তোমার আশ্বিন এমনই নীল, নিমেষে একাকার সারা নিখিল। সিমেন্টের গুঁড়ো, সুরকি বালি, এরা শুধু উপাদান। এদের ছুঁয়েছ তুমি যেই, মহিন্য ভাস্কর্য হয়ে উঠেছে তারাই। এই হিসেবের মধ্যে রয়ে গেছে ব্যক্তি বিশেষের একাধিক পাপড়ি খুলে একাধিকবার জাগবার ইতিহাস, ক্রম উপাখ্যান উন্মেষের। ইস, ঘেমে গেছো, একটু হাওয়ায় বসো, ঘাম মুছে নাও। শুধু কি মানুষ যে সশস্ত্র, তার দম্ভে ঋতুও বদলে যাচ্ছে ক্রমস্ফীত তাপমাত্রায়। প্রকৃতির হাত থেকে খসে যাচ্ছে আত্মনিয়ন্ত্রণ। তুমি কি এখন গ্রীষ্ম ছুঁয়েছ কখনো? যেন যৌতুকগৃহে
যেন আগুনের হলকায় ঘেরাও। সত্যি সত্যি এ অসহ্য। চামড়া তো পুড়ছে, শরীরের ভিতরেও অগ্নিচুল্লি, ব্লাস্ট ফার্নেস। হাড় মাস নিংড়িয়ে শুধু ঘাম ঝরিয়ে চলেছে জীবনী শক্তিকে জীর্ণ করে। রণক্ষেত্র বদলে গেছে। জীবনী শক্তি আজ রাজকীয় মৃগয়ার শেষতম হরিণ সাবু। জীবনের খাপ থেকে জীবনী শক্তিকে, তার মানে চিন্তার শক্তিকে, বলবার, লিখবার, গড়বার স্বাধীন প্রয়াস ছিন্ন করে নিতে পারলে প্রতিষ্ঠান বুঝে যাবে। নিরাপত্তা লোহার বাসর। যাতে ছিন্ন করা যায় তারই জন্যে যন্ত্র মন্ত্র, রঙিন কাগজ, স্যাটেলাইটের থেকে মানুষের ঘরে ঘরে ঘুমের বড়ির বিতরণ। খুব বাজে রোগ, যে কোনো কথাকে টেনে সভ্যতার সংকটে মেলানো। পৃথিবীর কথা ভুলে আমরা দুদণ্ড যদি নিজেদের কথা নিয়ে আবির ওড়াই, কোন তলোয়ার এসে থামাবে তা শুনি? আগে তুমি এমন ছিলে না। রাশি রাশি গদ্য লিখে আজকাল তাত্ত্বিক হয়েছ। পোড়া চুরুটের মতো সূর্য রোজ কালো হয়ে যায়। যুক্তিও যথেষ্ট নয়, ভাঙচুর দুর্বোধ্য এমন। সাইক্লোনের, টাইফুনের, ভলকানিক ইরাপশনের ব্যাখ্যা আছে, কৈফিয়ত আছে, কিন্তু একই ক্ষয়। যে দুর্গ অপরাজেয় চিরকাল জেনেছে বিশ্বাসে, তারই ছারখার চিহ্নে বাতাস বিবর্ণ হয়ে গেল। যেন নাভিমূল থেকে কোনো এক গোয়ার আক্রোশ উপড়ে ছিঁড়ে নিতে চায় শেষ কৌটোটিও, যার মধ্যে মানচিত্র মহাজীবনের। কেন এরকম হলো ভাববো না কেউ? অনুষ্টুপের শেষ সংখ্যাটা পড়েছ? পড়ে ভয় করেনি তোমার? কনজুমারিজম, তার হাঁখানা কি বিরাট দেখেছ? ইউরোপেই তো ছিলাম যখন ভাঙলো তাসের দেশ, সোনার চালচিত্র। সূর্য থেকে ঘুরিয়ে দিল চাউনি, উল্কা হলো দুঃখ রাতের মিত্র। যেদিকে যাবে ভাঙন আর ভাসান, বিসর্জনই বাজছে অহোরাত্র। শুনতে শুনতে নিজেকে মনে হয় অলিক কোনো ধ্বংস ছায়া মাত্র। তোমার কাছে আসিত ওই সব পেরিয়ে পেতে ভিন্ন বৈভব। বেশ, সভ্যতাকে দিলাম জলাঞ্জলি। অন্য কথা হোক বলা বলি। রাঁধুনি আছে, রান্না করে কে? আজ কি মাছের কোরমা হয়েছে? মায়ের হাতে শুক্তো যদি খেতে, বুঝতে জিভ ছুঁয়েছে অমৃতে। ভীষণ পাজি, বড্ড ফাজিল ছেলে। সেই আর কি যেই না ছুতো পেলে। গভীর কিছু বলার নেই বুঝি? তোমার চোখে বলো তো কাকে খুঁজি? চোখ আর খোঁজা বললে মনে পড়ে যায় এলুয়ার। তুমি তো পড়েছ মূল ফরাসিতে, তাই না? আমার খানিকটা ইংরাজিতে, বাকি বিষ্ণুদের অনুবাদে। এলুয়ার বললেই বুক ভরে যায় সুস্বাদে। সেই সদ্য যৌবনের আগুনে শিখার মতো দিনে যে নারী নক্ষত্রে আছে, তাকেই কল্পনা দিয়ে চিনে, স্বপ্নে রণপায়ে হাঁটা আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরে বিশ্বাস অগাধ, তাকে প্রশ্ন কুরে খাবে বা কি করে? নক্ষত্রের নারী শেষে নেমে এলো চরিতার্থতার চৌকো কোন ফ্রেমে? শুধু এলো, নির্ঝরে স্বপ্নভঙ্গ হয়ে কাছে এলো। সেদিন সে এক নারীর স্বর সেখানে পশিল প্রাণের পর, যেমনে পশিল কামনার দ্বীপে কামানের কলরোল। জানি না কি করে গা পুরানো জ্বরে রক্তে নাচের দোল। সত্যি পারো বটে, দুর্বুদ্ধি গিজ গিজ করছে ঘটে। এবার থামো তো। তোমারই তো স্তবগাতা শ্রীমতী, একটু শুনলে আর কি ক্ষতি? থর থর করি কাঁপিছে ভুবন, যেন সাইক্লোন খেপেছে খুব। নদী উথলিয়ে হয়েছে সাগর, ভাঙা জনপদ দিতেছে ডুব। হেথায় হোথায় পাগলের মতো দেখিয়ে বেড়াই ক্ষত বিক্ষত, হৃদয়ের যত ব্যথা বিব্রত উদ্গত হাহাকার। কেন রে বিধাতা কিসে তোর কোপ, চারিদিকে এত কেন ঘেরা টোপ? ভাঙরে হৃদয় ভাঙরে শিকল, পোড়া সমাজকে করে দে বিকল। স্টেন গান সম আওয়াজ তুলিয়া আঘাতের পর আঘাত হান।
মাতাল যখন হয়েছে চিত্ত, তখনও থাকবি মধ্যবিত্ত। বাসনা যখন বাসকির ফনা, বিশ্বকে তোর বাহুতে টান। এতটাই যখন হয়ে গেল বলা, তাহলে আমিও মেলাই গলা। আমি ঢালিব ঝর্ণা জল, আমি বাজাবো মেঘে মাদল, আমি বিশ্বজনকে জানিয়ে বেড়াবো কে করেছে শতদল। পতাকা উড়িয়ে পাথর গুঁড়িয়ে, জীর্ণ আবর্জনাকে পুড়িয়ে জঙ্গল থেকে জড়তা কুড়িয়ে অগ্নিযজ্ঞে ঢালি। হয়তো ছিড়বে নৌকার পাল, বর্ষার শেষে বসন্তকাল। বিশ্বে বাজবেই দুটি হৃদয়ের অফুরান করতালি।